আমরা গতকালকে অধঃক্ষেপণ পড়েছি। তো অধঃক্ষেপণের আমরা জেনেছি যে অধঃক্ষেপণের একটি রূপ হচ্ছে বৃষ্টিপাত। তো আজকে আমরা বৃষ্টিপাত সম্পর্কে আমরা আজকে জানব। তো প্রথমে জানবো যে বৃষ্টিপাত কী বা বৃষ্টিপাত কাকে বলে। ঊর্ধ্বাকাশে জলীয় বাষ্প ঘনীভূত হয়ে সৃষ্ট মেঘ থেকে তরল জলকণা মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে ভূপৃষ্ঠে নেমে এলে তাকে বৃষ্টিপাত বলে। এই বৃষ্টিপাতকে সাধারণত 3 ভাগে ভাগ করা হয়। পরিচলন বৃষ্টি, ষোলোৎক্ষেপ বৃষ্টি, এবং ঘূর্ণ বৃষ্টি। প্রথমে আমরা দেখব পরিচলন বৃষ্টি কাকে বলে। প্রবল সূর্যতাপে ভূপৃষ্ঠ উত্তপ্ত হলে উষ্ণ আর্দ্র বায়ু উপরে উঠে প্রসারিত ও শীতল হয়ে ঘনীভবনের মাধ্যমে বৃষ্টিপাত ঘটলে তাকে পরিচলন বৃষ্টি বলে। এই পরিচলন বৃষ্টি কিভাবে ঘটে থাকে বা পরিচলন বৃষ্টি হওয়ার প্রক্রিয়া। প্রথমে কি হচ্ছে যে ভূপৃষ্ঠের জলভাগ, বিশেষ করে দিনের বেলা সূর্যতাপে ভূপৃষ্ঠের জলভাগ থেকে জল বাষ্পীভূত হয়ে উপরে ওঠে এবং লিনতাপ ত্যাগ করে ঘনীভূত হয়। এই লিনতাপ বায়ুকে আরও উপরে তুলে বজ্রগর্ভ মেঘ সৃষ্টি করে এবং এই মেঘ থেকে বজ্রবিদ্যুৎ সহ ঝমঝমিয়ে বৃষ্টি হয়। উষ্ণ ভূপৃষ্ঠ, জলভাগ ঊর্ধ্বগামী উষ্ণ ও আর্দ্র বায়ু। মেঘের সৃষ্টি করছে ঘনীভবন। বৃষ্টিপাত রূপে ভূপৃষ্ঠে নেমে আসছে। একে বলা হচ্ছে কি পরিচলন বৃষ্টি। এই পরিচলন বৃষ্টি হওয়ার প্রধান দুটি শর্ত রয়েছে। সেই প্রধান শর্ত দুটি কি কি? এক হচ্ছে ভূপৃষ্ঠ অধিক উত্তপ্ত হতে হবে।
অধিক উত্তপ্তকরণ। 2, বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকতে হবে। অধিক থাকতে হবে। নিরক্ষীয় অঞ্চলে প্রায় প্রতিদিন দুপুরের দিকে বা অপরাহ্নে এই বৃষ্টিপাত হয়। তো এই দুপুরবেলায় এই বৃষ্টিপাত হয় বলে একে বলা হয় কি 4 o'clock রেন বলে। নিরক্ষীয় অঞ্চল ছাড়াও নাতিশীতোষ্ণ অঞ্চলে গ্রীষ্মের শুরুতে মাঝে মাঝে এই পরিচলন বৃষ্টি দেখা যায় বা পরিচলন বৃষ্টিপাত ঘটে থাকে। এখানে প্রশ্ন হলো যে নিরক্ষীয় অঞ্চলে এই পরিচলন বৃষ্টি হয় কেন? নিরক্ষীয় অঞ্চলে জলভাগের পরিমাণ বেশি। নিরক্ষীয় অঞ্চলে সূর্যরশ্মি লম্বভাবে পড়ায় উত্তাপ বেশি। জলীয় বাষ্পপূর্ণ হালকা বায়ু এই অঞ্চল সারা বছর উপরে উঠে লিনতাপ ত্যাগ করে ঘনীভূত হয়।